টানা বৃষ্টি ও উজানের ঢলে পার্বত্য অঞ্চলের পরিস্থিতি আরও অবনতি হয়েছে। পাহাড় ধসে কক্সবাজারের স্বামী স্ত্রী এবং বান্দরবানের লামায় এক নারী মারা গেছে। চট্টগ্রাম কক্সবাজার সড়কে মাতামুহুরী সেতু অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। যে কোনো সময় সেতুটি ধসে পড়ে সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা করছেন এলাকাবাসী। চট্টগ্রামের শ্রীমাই বেড়িবাঁধ ভেঙে জেলার ৭ উপজেলার অধিকাংশ গ্রাম প্লাবিত হয়েছে। রাঙামাটির সাথে পার্বত্য জেলাগুলোর সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। লালমনিরহাটে ঘূর্ণিঝড়ে এক নারী মারা গেছে। প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন। সপ্তাহ জুড়ে ভারী বর্ষণ আর উজানের ঢলে ৩ পার্বত্য জেলা এবং কক্সবাজার ও চট্টগ্রামের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে লাখো মানুষ। একটানা বর্ষণে পাহাড় ধসে বিভিন্ন এলাকায় সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যাচ্ছে। শনিবার রাতের ভারী বর্ষণে কক্সবাজারের চকরিয়ায় পাহাড় ধসে স্বামী স্ত্রী মারা গেছে। ভোরে উপজেলার বমুবিলছড়ি ইউনিয়নে এ ঘটনা ঘটে। কক্সবাজারের চকরিয়া ও পেকুয়া উপজেলার ১.৫ শতাধিক গ্রামে প্রায় লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। মাতামুহুরী নদীর প্রবল স্রোতে অত্যন্ত ঝুঁকির মুখে রয়েছে কক্সবাজার চট্টগ্রাম সড়কে মাতামুহুরী সেতুটি। যে কোনো সময় এই সেতু ধসে কক্সবাজার চট্টগ্রাম সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। বান্দরবানের লামা উপজেলায় পাহাড়ি ঢলে পানিবন্দী হাজারো মানুষ। লামা সদর ইউনিয়নের পশ্চিম মধুঝিরিতে পাহাড় ধসে নূরজাহান বেগম নামের এক নারী মারা গেছেন। এদিকে চট্টগ্রামের হালদা নদী ও শ্রীমাই খালের বেড়িবাঁধ ভেঙে দক্ষিণ চট্টগ্রামের পটিয়া, আনোয়ারা, বোয়ালখালী, ফটিকছড়ি, সাতকানিয়া, চন্দনাইশ, লোহাগড়া সহ ৭ উপজেলার অধিকাংশ গ্রাম প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে ৪ লক্ষাধিক মানুষ। রাঙামাটি চট্টগ্রাম সড়কের দেপ্পাছড়ি, কলাবাগান, মুন্সি আব্দুর রৌফ চত্বরে পাহাড় ধসে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। চন্দ্রঘোনা, রাজস্থলী, বান্দরবান সড়কেও যান চলাচল বন্ধ। খাগড়াছড়ি, রাঙামাটি, বাঘাইছড়ি সড়ক যোগাযোগও বন্ধ। লালমনিরহাটের পাটগ্রামে ঘূর্ণিঝড়ে গাছ উপড়ে এক নারী মারা গেছে। ঝড়ে বিধ্বস্ত হয়েছে ৫ শতাধিক কাঁচাপাকা ঘরবাড়ি। এদিকে সুরমা নদীর পানি বেড়ে ঢুকে পড়েছে সিলেট নগরীতেও। এ অঞ্চলের সবগুলো নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে বইছে। নদী তীরবর্তী অর্ধ শতাধিক গ্রামের মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। হাতিরপাড়া ফতেপুর সড়ক দিয়ে আমাদের উপজেলা সদরের সাথে বর্তমানে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন রয়েছে। এই বৃষ্টির কারণে আপনার বাজারে পর্যন্ত যাওয়া যাচ্ছে না। সুনামগঞ্জে বৃষ্টিপাত কমলেও সুরমা ও কুশিয়ারা নদীর পানি এখনও বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।